আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ওয়ালটনের 386 লিটারের একটি নন ফ্রস্ট ফ্রিজ। আর আজকে এই ফ্রিজটির বর্তমান দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং কিছু স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন তাহলে সকল কিছু বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির মডেল হচ্ছে WNS3S6 আর এই ফ্রিজটিতে হচ্ছে গ্রোথ ভলিউম হচ্ছে 386 লিটার আর নেট ভলিউম দেওয়া রয়েছে 328 লিটার। আর এই ফ্রিজটিতে হচ্ছে R60 গ্যাস ব্যবহার করা হয়েছে, যার ফলে হচ্ছে আপনার ঠান্ডা কিন্তু দ্রুত নিয়ে আসবে। আর এই ফ্রিজটিতে হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আর এই ফ্রিজটিতে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার ডিপের সাইড দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার ডোরের সাইড। আর এই ফ্রিজটির আমি একটু উপর সাইড থেকে আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে হচ্ছে এলইডি বাল্ব ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটির উপর সাইডে, দেখতেই পাচ্ছেন। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার আইস ট্রে দেওয়া রয়েছে, আর নিচের সাইডে হচ্ছে আপনার একটি আইস বক্স দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার উপরে হচ্ছে আপনার আইস ট্রে পাবেন, আপনি ছোট ছোট করে আইস কিন্তু এই ট্রের মাধ্যমে কিন্তু জমিয়ে রাখতে পারবেন। আর এই ফ্রিজটির হচ্ছে এখন আমি একটু সাইড থেকে দেখাচ্ছি। এই ফ্রিজটিতে হচ্ছে উপরের সাইডে একটি সেলফ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ফ্রিজটির মূলত আপনার ডিপের সাইডে কিন্তু একটি সেলফ পাবেন, সেলফ আপনি খাবার রাখার জন্য একটি সেলফ দেওয়া রয়েছে এই ফ্রিজটিতে। আর ভিউয়ার্স, এই ফ্রিজটিতে নর্মালি ঠান্ডা কন্ট্রোল করার জন্য এখানে দেখতেই পাচ্ছেন এয়ার ফ্লো কন্ট্রোলার একটি বাটনের মতো দেওয়া রয়েছে। তো এটার মাধ্যমে কিন্তু আপনার নর্মালি ঠান্ডার পরিমাণটা কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, ম্যাক্সিমাম, মিডিয়াম, মিনিমাম। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ঠান্ডার পজিশনটি এখানে রেখে ব্যবহার করতে পারেন। আর এখন আমি এই ফ্রিজটির যে আপনার নর্মালের সাইড, তো সেটা দেখাবো এখন। তো এই হচ্ছে ডিপের সাইড, আর এই ফ্রিজটিতে হচ্ছে ডিপের সাইডে হচ্ছে আপনার ডোর সাইডে হচ্ছে দুইটা বোতল দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনার পরিমাণ অনুযায়ী আপনার বোতল আপনি যদি চান আইস করতে চান, তো সেই ক্ষেত্রে এখানে বোতল রেখেও কিন্তু আপনি আইস করতে পারবেন। আর এরপরে হচ্ছে আমি নর্মালের সাইডটা এখন একটু দেখাবো আপনাদের। তো আমরা নর্মালের সাইডটা একটু দেখে নিই। তো এই ফ্রিজটিতে দেখতেই পাচ্ছেন ডোরের সাইড। এই ফ্রিজটিতে আপনার যে আপনার সেলফগুলো দেওয়া রয়েছে, এই ফ্রিজটিতে মোট আপনি 3টির মতো সেলফ দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার উপরে দেখতেই পাচ্ছেন বক্সের মতো দেওয়া রয়েছে। তো এখানেও কিন্তু আপনার পরিমাণ অনুযায়ী খাবার কিন্তু আপনি রাখতে পারবেন। আর এই ফ্রিজটিতে হচ্ছে নিচের সাইডে হচ্ছে আপনার যে আপনার ডিপের ঠান্ডা যে আপনি কন্ট্রোল করবেন, তো সেই জন্য এখানে পজিশন রেগুলেটর দেওয়া রয়েছে। তো আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু সেট করে নিতে পারবেন। তো আর এই ফ্রিজটির যে নিচের সাইড থেকে একটু দেখাচ্ছি আমি আপনাদের। এই ফ্রিজটির হচ্ছে আপনার নিচের সাইডে একটি এলইডি বাল্ব দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনার এলইডি বাল্ব দেওয়া রয়েছে, আর পাশে হচ্ছে এয়ার ফ্লো সিস্টেম দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার যে ভেজিটেবল বক্স দেওয়া রয়েছে, তো এই বক্সেও আপনার শাকসবজি কিন্তু আপনি অনায়াসে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে এই ফ্রিজটির সম্পূর্ণ নর্মালের সাইড। আর এখন আমি আপনাদেরকে নর্মালের ডোরের সাইড থেকে একটু দেখাবো। তো এখন আমরা একটু ডোর সাইড থেকে দেখে নেই। তো এই ফ্রিজটিতে হচ্ছে আপনার নর্মালের ডোরে কিন্তু আপনার অনেকগুলো সেলফ দেওয়া রয়েছে। তো এখানে হচ্ছে আপনার মগ আপনি রেখে ব্যবহার করতে পারবেন, বোতল কেস যেটাকে বলে। আর এটার সাথে একটি ডিম কেস দেওয়া রয়েছে উপর সাইডে, দেখতেই পাচ্ছেন। আর এই পাশেও হচ্ছে বোতল কেস দেওয়া রয়েছে, তার নিচেও হচ্ছে আপনার ডিম কেস দেওয়া রয়েছে। এই ফ্রিজটিতে মোট আপনি ডিম কেস দুইটা পেয়ে যাবেন। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার একটু নিচের সাইড থেকে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে। সকল ফ্রিজের সাথে একটি করে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে। আর এই ফ্রিজটিতে হচ্ছে নিচের সাইডে হচ্ছে আরও 3টি আপনার বোতল কেস পেয়ে যাবেন। আর এই ফ্রিজটিতে হচ্ছে সর্বমোট আপনি 7টির মতো বোতল কেস পেয়ে যাবেন। তো আপনার প্রয়োজন অনুযায়ী যে বোতলের যে খাবারগুলো বা আপনার কোনো কিছু যদি রাখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে এই ফ্রিজতে নর্মালের সাইডে কিন্তু রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে এই ফ্রিজের সম্পূর্ণ সাইট। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার ওয়ারেন্টিতে পাবেন হচ্ছে কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি, আর হচ্ছে স্পেয়ার পার্ট 4 বছর, আর আফটার সেল সার্ভিস পাবেন হচ্ছে 5 বছর। এই ফ্রিজটিতে যদি বড় ধরনের কোনো সমস্যা হয়, তাহলে রিপ্লেস গ্যারান্টি পাবেন হচ্ছে 1 বছর। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির যে বর্তমান মূল্যটি দেওয়া রয়েছে, বর্তমান মূল্য হচ্ছে 59,990 টাকা। তো 59,990 টাকায় যে কোনো ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুম থেকেও আপনি এই ফ্রিজটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ নিয়ে আমার আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করে আপনার মতামতটি জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।